আর ইউ? কামিং কামিং। আমি তোমার বন্ধু হতে চাই। আমার এই জায়গায় নতুন কোনো বন্ধু নাই, আসো। ফ্রেন্ডশিপ, হ্যান্ডশেক। দেখেন এমন একটা ঘর। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা একটু বাহিরে আসছি একটা জায়গায় ঘুরতে, মানে আশেপাশেই। তো এই যে দেখেন একটা আম গাছে আম ধরছে, ছিঁড়ে নিয়ে যাব। তো এই যে হচ্ছে ধান ক্ষেত, ড্রোন থাকলে ড্রোন দিয়ে দেখাইতাম, খুব সুন্দর লাগতেছে। আর এই যে এটাকে চিনেন তো আপনারা, এটাকে তো চিনেন, এটা ক্যাট চেনানের কি আছে। হাই ছাগল, হাউ আর ইউ? কামিং কামিং। আমি তোমার বন্ধু হতে চাই। আমার এই জায়গায় নতুন কোনো বন্ধু নাই, আসো। ফ্রেন্ডশিপ, হ্যান্ডশেক। কুচু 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 কুচু। আসলে আমার ভয় পাইতেছে, কিন্তু আমি আসলে ছাগলের বাচ্চা অনেক পছন্দ করি। আহা কি আনন্দ, আকাশে বাতাসে কি আনন্দ। আসলে গরম লাগতেছে, কিন্তু আসলে নানু জোর করে নিয়ে আসছে এই জায়গাটা, আর আমি তো ভালো লাগতেছে না। ওই যে দেখেন নানু একটা আমছিরি। তাই কি সুন্দর ইয়া, বাসকর কাটে নিয়ে যাই চলো। আমার ইচ্ছা করে পাহাড়ে উঠতে, কিন্তু আমার আম্মু আর নানু উঠতে দেয় না। ডুমুর ডুমুর, এটা ডুমুর গাছ গাইস। এই যে ডুমুর গাছ, এগুলো সব ডুমুর গাছ। আমার আম্মু আসলে গাছ গাছালি একটু কম চিনে। আরো তোমার খেতে নামাই দেয়, তুমি কৃষকের কাজ করো, পারবা না? পারবা? এমন করতেছিস কে? ওই যে এখানে একটা বক ছিল, দেখাইতে নড়তেছে। ওরা না ঘাসের মধ্যে, মানে ক্ষেতের মধ্যে এমনভাবে লুকায় থাকে বকগুলা, যে একদম মানে ওদেরকে আর মানে হাইলাইট করা যায় না, হঠাৎ করে উড়ে যায়। দেখেন আজকালকার যুগের পোলাপান, ওদের আসলে এইগুলার উপর কোনো মায়া নাই। ওদের দেখছেন, আমি ওর সাথে দৌড়াই পারি না। এই এই আরশ, এই আরশ, ও মাই গড, ধরে ফেলছি তোমাকে। এই বুড়া বয়সে আমারে দিয়ে তুই দৌড়াদৌড়ি খেলাবি? চল। ও হলো গাড়ি দেখবে, ঠিক আছে? ওর আসলে নেশা হলো গাড়ি দেখলে ওর মাথা ঠিক থাকে না, পাগল হয়ে যায় গাড়ির কাছে যাওয়ার জন্যে। ধান ক্ষেত দেখবে না, দেখবে হলো গাড়ি। এটা হচ্ছে ট্রাফিক অফিসে, এটা ট্রাফিক অফিস না, হচ্ছে ট্রাফিক অফিস। আর কি সুন্দর রাস্তাগুলো, এই যে অনেক ফটোশুট। ভূতের বাড়ি আসলে ভয়ও লাগতেছে, ছমছম পরিবেশ। দেখেন এমন একটা ঘরটা এত ভয়ঙ্কর লাগতেছে দেখতে, মানে কি বলবো, রবিউল কিলা, মানে একদম ভূতের বাড়ির মতো লাগতেছে ঘরটা। একটা সিনেমাতে দেখছিলাম, হরর মুভিতে দেখছিলাম যে এরকম একটা ঘর, চিমছাম পরিবেশ, রাত্রের বেলায় ওখান দিয়ে একটা ভূত। গাইস কি স্বার্থপর মানুষজন, আমাকে রেখেই তারা হাঁটে। জীবনের প্রথম এত সুন্দর একটা জায়গায় আসলাম, কি সুন্দর লাগতেছে। মানে ওই যে উপরে একটা জিনিস দেখতেছেন না, পুরো গাছ দিয়ে মোড়ানো জিনিসটা, ওয়াও। ভাই এদিকে শো বাবু, এই বাবু এদিকে শো। পাহাড়ের ওঠার রাস্তা কই? পাহাড়ে কোন দিক দিয়ে উঠে? কোন দিয়া নিয়ে যাবো আমাদের? এই যে চুপ, এই যে হচ্ছে এই যে আমরা যাচ্ছি পাহাড়ের গায়ের সাথে একদম। এগুলা পাহাড় যদি বাই চান্সের লাইসেন্স নাই ধুইসা পড়ে, এগুলা শেষ সব। দেখেন আমি কোরিয়ান একটা মুভি দেখছি, এখানে সেম এরকম জায়গা ছিল, এরকম ছিল। আর আমরা যে মোটা, এ তো আমরা যে মোটা, যে একেবারে, মানে আমি তো ভয় পাইতেছি, আমি তো 100 কেজি। নানু ভাঙা যাবে তুমি আসলে, ভয়ঙ্কর ভয়ঙ্কর। নাম কি?
আসলে গ্রামের এরকমই হয়, বাথরুম ছাপড়া টাইপের। গরু আমার তো গুতা দিবে। এই দিক দিয়ে নাকি উঠা যায়, তো দেখি উঠে। হ্যালো, হাই, হ্যালো, ও মাই গড। আল্লাহ, নানু কেমনে উঠলো? লাঠি ছাড়া তো উঠা যায় না, পা পিছলাই গেলে শেষ একদম। তো কি সুন্দর, মাশাল্লাহ, এত সুন্দর জায়গা। আমি অনেক কষ্ট হয়েছে, লাঠি ছাড়া উঠতে অনেক কষ্ট হয়। আমাদের পিছনে কুকুর ধাওয়া করছে। ও মাই গড, নানু তুমি নিয়ে আসছো কুত্তাকে, আমরা আবার যে মারা হলাই। তো ফাইনালি একটু উপরে উঠছি। এই যে এখানে আমার একটা বাড়ি আছে। খুব খারাপ লাগতেছে। প্রথম কারণ উচিত ছিল হচ্ছে একটা এই লাঠি নিয়ে আসা। আমি যদি এই দিক দিয়ে এই সাইড দিয়ে যাইতে পারতাম তাহলে খুবই ভালো হতো। ওই জায়গাটা হচ্ছে যাওয়া যায় না মেবি, কিন্তু খুবই সুন্দর, মানে খুব সুন্দর একটা দৃশ্য। অবশ্যই মানুষ থাকে। আমাদের বাসায় পানি দেয় যে আন্টিটা, ওনার মা হচ্ছে এই বাসায় থাকে। এই যে তার বাসা, কি সুন্দর একটা ছোট্ট কুঠির, কিন্তু অনেক শান্তির একটা জায়গা, নিরিবিলি, পাখি ডাকে। আর এই যে হচ্ছে গর্ত আর কি, এই যে দুইটা পাহাড় জোড়া লাগানোই মনে অন্য সাইডে, মানে এই যে গর্ত মাঝখানে। খুবই মানে সুন্দর, মানে আমি এত গাছ আর এত সুন্দর জায়গা আমি কোনদিন দেখি নাই। দাও দাও, লাঠি নিয়ে হচ্ছে আমাদের নামাটা উচিত ছিল, তাই না নানু? আমরা চরম ভুল করছি, লাঠি ছাড়া উঠে। আর নানু হচ্ছে এমন একটা জুতা পরছে, এটা হচ্ছে পিস লাগে গেছে ভিতরে ঘাইমে। নানুর একটু কষ্ট হয়ে গেছে, বয়স হয়েছে এখন। যাই হোক, আমরা এনজয় করছি। এই যে গরু, গরু